আপনারা দেখছেন অলরেডি যে পুরো আপনার সমুদ্র যে উপকূল আছে, মেনলি যে দীঘা বা দীঘা মোহনা এরিয়ায় যে বিচ এরিয়া আছে, সেখান থেকে পর্যটকদের খালি করে দেওয়া হয়েছে। যে সমস্ত পর্যটক এখনো রয়েছেন, কয়েকজন রয়ে গেছেন, তাদেরকেও আমরা অনুরোধ করছি যে খালি করে দেওয়ার জন্য, এবং আশা করছি বিকেলের মধ্যে পুরোটাই খালি হয়ে যাবে। অলরেডি বৃষ্টি শুরু হয়েছে, তো নিচু এলাকায় যারা রয়েছেন বিভিন্ন ব্লক এরিয়াগুলোর মধ্যে, তার মধ্যে আমাদের রামনগর 1 রয়েছে, আমাদের খেজুরি 2 নম্বর ব্লক, কন্টাই 2 নম্বর ব্লক, সেই ব্লক এরিয়াগুলো থেকেও মানুষজনকে, বা নন্দীগ্রাম 1 নম্বর ব্লক থেকে ব্লক এরিয়াগুলো থেকেও মানুষজনকে সরিয়ে নিয়ে যাওয়ার যে কাজ, সেই কাজ চলছে। আশা করছি বিকেলের মধ্যে সেই কাজটাও শেষ হয়ে যাবে। টাইমিং কি কোনো জানতে পেরেছেন আপনারা? যেটা আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের যে ওয়েদার ফোরকাস্ট রয়েছে, তাতে বোঝাই যাচ্ছে যে কালকে বিকেলের পর যে এই ঝড় রয়েছে, সেটা আমাদের পশ্চিমবঙ্গ বা উড়িষ্যা উপকূলের মাঝামাঝি কোনো জায়গা আছড়ে পড়বে। তো সেই অনুযায়ী আমরা সমস্ত ব্যবস্থা নিচ্ছি। পর্যটকরা কিছুটা বিরক্তি প্রকাশ করছিলেন এই যে প্রত্যেকেই দেখুন, প্রত্যেকের কাছ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি। আমরা দেখতেই পাচ্ছেন যেটা মানুষের জীবন এবং জীবিকার কথা ভেবে আস্তে আস্তে পর্যটন স্থলগুলো খালি করা হচ্ছে, এবং সেইভাবেই প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে যে পর্যটন স্থলগুলো ছেড়ে যাওয়ার জন্য। থ্যাংক ইউ স্যার। আরেকটা জিনিস দেখা যাচ্ছে স্যার, যে পর্যটকদের একটা মানে যাওয়ার ব্যাপারে কিন্তু গাড়ির একটা সমস্যা হচ্ছে। সেগুলো আমরা দেখছি, যেগুলো আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সাথে পয়সাও চাইছি, সেগুলো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সাথে কথা বলে কি ব্যবস্থা করা যায়, আমরা নিশ্চয়ই যে কোনো সেরকম যাতে কোনো কারোর অসুবিধা না হয় সেটা পুলিশ নজর রাখছে। থ্যাংক ইউ।